নবদ্বীপের আগের ছোট্ট স্টেশন বিষ্ণুপ্রিয়া গ্রামে ট্রেনটা থামতেই যেন অন্য এক পৃথিবীর দরজা খুলে গেল। শহরের কোলাহল, ধোঁয়া আর ব্যস্ততা যেন মুহূর্তের মধ্যে মিলিয়ে গেল দূরে। ভোরবেলার নরম কুয়াশার মধ্যে স্টেশনের ছোট্ট প্ল্যাটফর্মটা ছিল একেবারে ছবির মতো সুন্দর। দূরে কোথাও ভেসে আসছিল শালিক আর দোয়েলের ডাক, আর বাতাসে ছিল ভেজা মাটির মিষ্টি গন্ধ। স্টেশন থেকে নামতেই দেখি সরু কাঁচা রাস্তা গ্রামের ভেতরের দিকে চলে গেছে। দুপাশে সবুজ ধানের ক্ষেত, তার ওপরে শিশিরে ভেজা রোদের ঝিলিক। মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজের হাতে একটা ছবি এঁকেছে। হাঁটতে হাঁটতে একটু দূরে দেখি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে একটা গরুর গাড়ি। গাড়ির ওপর খড়ের বোঝা, আর গাড়িওয়ালা কাকু খুব মিষ্টি সুরে ভাটিয়ালি গান গাইছেন। সেই সুর গ্রামের সকালের নীরবতার সঙ্গে মিশে এক অদ্ভুত শান্তির অনুভূতি তৈরি করছিল। গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে পবিত্র গঙ্গা নদী। নদীর ঘাটে পৌঁছে আমি কিছুক্ষণ চুপ করে বসে রইলাম। ভোরের সূর্যের আলো গঙ্গার জলের ওপর পড়ে সোনালি ঝিলিক তৈরি করছিল। কয়েকজন জেলে ছোট নৌকা নিয়ে নদীতে জাল ফেলছিলেন। দূরে কয়েকজন বৃদ্ধ ভক্ত গঙ্গা স্নান করে প্রার্থনা করছিলেন। সেই দৃশ্য দেখে মনে হচ্ছিল যেন সময় এখানে খুব ধীরে চলে। গ্রামের মানুষগুলো ছিল খুব আন্তরিক। একটা ছোট্ট মাটির বাড়ির সামনে দাঁড়াতেই এক বৃদ্ধা আমাকে ডেকে বললেন, বাবা, একটু চা খেয়ে যেও। তাঁর হাতে বানানো গরম চা আর মুড়ির স্বাদ আজও আমার মনে আছে। শহরের বড় বড় রেস্টুরেন্টেও এমন আন্তরিকতা পাওয়া যায় না। বাড়ির উঠোনে ছোট ছোট বাচ্চারা খেলছিল, আর পাশেই কয়েকটা গরু শান্তভাবে ঘাস খাচ্ছিল। বিকেলের দিকে গ্রামের সৌন্দর্য যেন আরও বেড়ে গেল। আকাশে লালচে সূর্যাস্ত, নারকেল গাছের পাতায় হালকা বাতাসের শব্দ, আর গঙ্গার পাড়ে বসে থাকা সাদা বকের শাড়ি, সব মিলিয়ে মনে হচ্ছিল যেন স্বর্গের কোনো ছবি দেখছি। আমি হাঁটতে হাঁটতে ভাবছিলাম, মানুষ শহরে সুখ খুঁজতে কত দূরে ছুটে যায়, অথচ প্রকৃত সুখ তো এমন শান্ত, সরল গ্রামের মাঝেই লুকিয়ে আছে। সন্ধ্যা নামতেই গ্রামের চারিদিকে ভেসে এল শাঁখের শব্দ আর মন্দিরের ঘণ্টাধ্বনি। আকাশে তখন একে একে ফুটে উঠছে তারা। সেই মুহূর্তে আমার মনে হচ্ছিল, এই বিষ্ণুপ্রিয়া গ্রাম শুধু একটা গ্রাম নয়, এটা যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক টুকরো শান্তির স্বর্গ। সেদিন রাতে বাড়ি ফেরার সময় ট্রেনের জানালা দিয়ে শেষবারের মতো গ্রামের দিকে তাকিয়েছিলাম। দূরে অন্ধকারের মধ্যে গঙ্গার জল চিকচিক করছিল। মনে মনে শুধু একটাই কথা বলেছিলাম, আবার কোনো এক ভোরে আমি ফিরে আসব এই অপরূপ সুন্দর গ্রামে।